বেশি মানে অ্যাস্টোনিস্ট কজ এটা হচ্ছে গিয়ে লিটল বাইট বিস্কুট, এটা আপনারা কফি দিয়ে খাই নিতে পারবা। আচ্ছা, দুইটা রুমেরই হচ্ছে 30% ডিসকাউন্ট চলতেছে। সত্যি চলে এসেছি। Hello my friends, welcome to my family. So today I am coming with a brand new video. আমার বালিশা রিসোর্ট থেকে চেক আউট হয়ে গেছে, তো আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আমি এখন শুক্তারা রিসোর্টে চলে যাব। কথা দাও, কথা দাও, কথা দাও আমাকে তুমি। কথা দাও, কথা দাও, ছেড়ে আর যাবে না। কথা দাও, রবে আমার শরীরে ক্ষতরে, বিক্ষত যতরে। কথা দাও, যাবে না চলে। কেন যে আমি একাকী রয়ে যাই অবহেলায়। কি মায়াতে জড়ালে আমায় তুমি, বুঝিনি তো আমি আগে। কি মায়াতে জড়ালে আমায় তুমি, কি জ্বালাতে পুড়েছি প্রতি রাতে। আমারই তো শরীরে তোমার দেওয়া সেই ক্ষতরে, তুমি থাকো তোমার মতরে এই অহংকারী শহরে। আমি চাই তোমার হাসি, আমার সে পাবজিটা তোমার বেশি, তোমার জাস্ট ফ্রেন্ডের হাসি। ওকে, আমি শুক্তারা রিসোর্টে চলে এসেছি। অনেক বেশি টায়ার্ড লাগতেছে, আবার 2 ঘন্টার জার্নি, বাট ওরা হচ্ছে কি ওয়েলকাম ড্রিঙ্কস দিছে, আমি এটা এখন খাবো। আর এখন আমি চেক ইন করে নিই। শরীরে ক্ষতরে, বিক্ষত যতরে। কথা দাও, যাবে না চলে। কেন যে আমি একাকী রয়ে যাই অবহেলায়। আমি নেই, তুমি নেই, স্মৃতিগুলো পড়ে থাকে। আমি নেই, তুমি নেই, স্মৃতিগুলো পড়ে থাকে। কেন যে স্বভাবে আগলে ধরে আমায় রাখে। কেন যে স্বভাবে আচ্ছা, আমি এখন হচ্ছে কি রুম দেখতে যাচ্ছি। 2টা রুম চুজ করেছিলাম, সো যেটা আমার ভালো লাগবে আমি ওইটাতে শিফট করব। সব লাল না হয়ে
পুল সুইটটা দেখে আসলাম, এখন হিল ভিউটা দেখবো, যেটা আমার ভালো লাগবে আমি সেটা নেব। So let's start. ওকে, আমি দুইটা রুমে দেখে নিলাম। পুল সুইটও দেখলাম, লার্জ শেড যেটা ওটাও দেখলাম। সো আমার পুল সুইটটা বেশি ভালো লেগেছে, সো আমি পুল সুইটটা নিচ্ছি। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, নন এসি রুমও আছে, সেটা 3000 থেকে স্টার্ট হয়। সো 3000 টাকার মধ্যে আপনারা নন এসি রুমও পেয়ে যাবেন। আচ্ছা, দুইটা রুমেরই হচ্ছে কি 30% ডিসকাউন্ট চলতেছে। পুল সুইট যেটা ওটা হচ্ছে গিয়ে 13,000 পড়বে, আর লার্জ যেটা ওটা হচ্ছে গিয়ে 12,000 পড়বে, 15% ভ্যাট আর সহ আর কি। ওকে, আমার রুমটা হচ্ছে গিয়ে রেডি হচ্ছে, তাই আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই ভিউটা। এটা অ্যাকচুয়ালি নিচ থেকে অনেক অনেকগুলো সিঁড়ি, সো মাটি থেকে অনেক উপরে। এই রিসোর্টটা মেইনলি হচ্ছে গিয়ে পুরাই গাছ দিয়ে ভর্তি। সেটা হচ্ছে কি উপরের পুরাটা ভিউ। সো চলুন এখন আমার রুমটা একটু ভালোভাবে দেখে নিই। আমার রুমের নাম হচ্ছে গিয়ে ঝর্ণা। এটা হচ্ছে গিয়ে ওয়াশরুমটা অর্ডিনারি, নর্মালি যেরকম থাকে, বাথের জন্য আলাদা জায়গা, দেন হচ্ছে গিয়ে মিরর। এখানে হচ্ছে গিয়ে টেবিল, চেয়ার, এটা হচ্ছে গিয়ে মিরর। মিররে হচ্ছে গিয়ে আমি ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করব, সো আপনারাও ড্রেসিং টেবিল হিসেবে ইউজ করতে পারেন। এখানে হচ্ছে একটা ল্যাম্প পোস্ট। এটা হচ্ছে গিয়ে একটা চৌকি। দেন হচ্ছে এখানে আছে হচ্ছে গিয়ে বেসিন, আপনারা যদি রুমে কিছু নিয়ে আসেন তো এখানে হচ্ছে গিয়ে ধুইতে পারবেন। এটা হচ্ছে গিয়ে টেলিফোন তো বলার মতো কিছু না, বাট হচ্ছে গিয়ে কিছু অর্ডার দিতে চাইলে বা রিসেপশনে ফোন দিতে চাইলে এখানে ফোন দিতে পারেন। এটা হচ্ছে কফি মেকার, কফি আছে, বানায়া খাইতে পারবেন। সো আমি এখন সিলেট চলে আসছি, আমি একটু সিলেটে মেরেই দেই। এটা হচ্ছে গিয়ে লিটল বাইট বিস্কুট, এটা আপনারা কফি দিয়ে খাই দিতে পারবা। এটা হচ্ছে গিয়ে পানি। দেন আচ্ছা, সব থেকে সুন্দর একটা জায়গা আছে, আরো সুন্দর আছে, বাট এটাও অনেক সুন্দর। একটু ভালো করে এখানে বসে কোনো কাজ থাকলে করতে পারবেন। এখানে আছে সোফা, সেন্টার টেবিল, দেন হচ্ছে কিং সাইজ বেড, তারপরে হচ্ছে ফ্যান আছে, হচ্ছে গিয়ে রুমে মোট 3টা ফ্যান আছে, আর লাইট তো অনেকগুলোই আছে। রুমটা অ্যাকচুয়ালি অনেক বড়। আর এখানে আছে বিছানার পাশে আছে ওয়ার্ড্রোব। Here is the TV. আমি এটা খুলেই রেখে দিয়েছি বিকজ আমি একবার এসেছি একবার। এটা হচ্ছে কি আমার ব্যালকনি থেকে ভিউ। এখানে এসে বিকালে বসে চা খেতে পারবেন, কফি খেতে পারবেন। আর ভিউটা তো দেখতেই পাচ্ছেন, অনেক বেশি জোস। এখন আমি আমার রুমের বেস্ট পার্টটা দেখিয়ে দেব। বৃষ্টি হয়েছে অনেক বেশি সিলেটে, এর জন্য এই জায়গাগুলো অনেক বেশি ভেজা। ভালোই লাগতেছে বৃষ্টি পানি। এখানে হচ্ছে আরেকটা টেবিল আছে, বাইরে বসতে পারবেন। সেম হেয়ার, এখানেও কফি খেতে পারবেন বসে।
এটা হচ্ছে গিয়ে নর্মালি হচ্ছে গিয়ে পুল 9টা থেকে বিকাল হচ্ছে গিয়ে 5টা পর্যন্ত খোলা, বাট এটা হচ্ছে গিয়ে আমার রুমের একদম পাশে, বাকি সবাই এসেও ইউজ করতে পারবে, বাট আমার জন্য বেশি আমি মেইনলি পুলটার জন্য এই রুমটা নিয়েছি। ফার্স্ট পুল আমার অনেক বেশি পড়বে। আর আমার রুম থেকে হচ্ছে গিয়ে মানে পুলসিড রুম থেকে আপনারা ডিরেক্ট হচ্ছে গিয়ে পুলে যাইতে পারবেন মানে। আর উপরে হচ্ছে গিয়ে এটার আরেকটা বেস্ট পার্টও আছে, উপরে হচ্ছে গিয়ে সিঁড়ি দিয়ে উপর থেকেও হচ্ছে গিয়ে একটা অনেক জোস ভিউ পাওয়া যাবে, মানে উপর থেকেও দেখতে পারবেন। তো চলুন একটু দেখে আসি। শুকতারা একদম আমার বাসার কাছে, বাট আমি নাম শুনেছিলাম, বাট এসে আমি একদম বেশি মানে অ্যাস্টোনিশড, কজ এটার আসলে অনেক বেশি সুন্দর। মানে অন্যান্য জায়গা থেকে এই জায়গাটা আমার সব থেকে মানে অনেক জায়গায় ঘুরেছি, বাট এইটার যে ভিউ সব থেকে আমার কাছে বেস্ট লেগেছে। তো আপনারা উপর থেকেও হচ্ছে কি দেখতে পারবেন ভিউ। সো আমি অনেক বেশি টায়ার্ড, আমি তো রুম দেখিয়ে দিলাম, আর বাকি হচ্ছে গিয়ে এখন আমি একটু রেস্ট নিব। আর আমার হচ্ছে গিয়ে শুক্তারাতে আমি আরেকদিনও স্টে করবো। সো আমি কি খাচ্ছি বা কীভাবে এনজয় করছি দিনটা বা পুলে কি মজা করছি, এটা আমি আমার নেক্সট ব্লগে দেখাবো। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর নেক্সট ব্লগ দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব পাহাড় নাকি সমুদ্র। স্টে টিউনড উইথ মি, স্টে হোম, স্টে সেফ অ্যান্ড ওয়্যার মাস্ক।